তিলে তিলে প্রবাসে জমিয়েছি টাকা, স্বপ্ন ছিল কুঁড়ে ঘরটি করব এবার পাকা। সবাই মিলে থাকবো সুখে একই ছাদের তলে, পড়বে না আর বৃষ্টির পানি কোনো ঝড় বাদলে। মিটাইতে মনের আশা জমিয়েছিলাম টাকা, তুলতে গিয়ে সাধের টাকা অ্যাকাউন্ট দেখি ফাঁকা। নিজের চেয়ে বিশ্বাসী যেই সেই ছিল ক্যাশিয়ার, পালালো সে স্বপ্ন নিয়ে আমার জীবন করে অন্ধকার। প্রবাসীদের নিয়ে কবিতাটা কেমন হলো জানাবেন।